বাউলের সাধনার সার কথা হল প্রেমের মাধ্যমে মনের মানুষের হৃদয়কে স্পর্শ করা। এই প্রেম মানব প্রেম, প্রেমের জন্যই তার ঘর বাঁধা, আবার ঘর ছাড়াও প্রেমেরই জন্য। তাদের জীবন হল মুক্ত জীবন, আর ধর্ম হল জীবনবোধ। বাউলের মনের মানুষ মানুষের অন্তরতম সত্তা। রবীন্দ্রনাথ তাঁর জীবনে ছোটবেলা থেকেই অনেক বাউলদের সংস্পর্শে এসেছিলেন, আর তাঁর নিজের মধ্যে গড়ে উঠেছিল এক স্বতন্ত্র বাউল সত্তা, যেখানে মানুষ ঈশ্বরও নয়, ব্রহ্মও নয়, সে মানব ব্রহ্ম। তার জাতি বর্ণ গোত্র নেই। বাউলদের দেহতত্ত্ব